सबसे अच्छा प्रशिक्षण महात्मा गांधी युवा कंप्यूटर एजुकेशन कंप्यूटर प्रशिक्षण केंद्र में कंप्यूटर का जमीन कोर्स से भर्ती कर रहा है। কষ্ট কষ্ট না হলে হবে, শ্বাসকষ্ট হলে কিন্তু ডাক্তারের কাছে দেখাতে হবে। কি করছে? এটা খায়, এটা খাবে? শেষ হলো তো আবার আনতে বললাম, এখন ঘুম থেকে উঠে পরে খাবে। বাবা বলতেছিল খেতে চায় না বলে ওটা দুধ খেতে চায় না, ভ্যানিলা ফ্লেভার আছে তো দুধটা খেতে চায় না, এটা তো খায়। এটা খায়, কিন্তু কি এটা স্যারেলে সেরেলাক, তো সেরেলাকটা খায়, দুধটা খেতে চায় না। দুধটা খায় না, তো ফ্লেভার দিয়েছি না, হ্যাঁ প্লেন দুধ খেত নান ফোর। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ও ভ্যানিলা ফ্লেভার ওইটা হ্যাঁ, হ্যাঁ, গন্ধ করে তো খায় না। এটা 18 নাকি? যাও। এটা একটু 18 মাসের 2 বছর 2.5 বছর অবধি খাবে, কি আছে পেটটা খালি না থাকতে পারে। মেয়েটাই ছিল কাজে আজকে, দেখে নিয়ে আসছে না, মনে হচ্ছে না। হ্যাঁ দেখে নিয়ে আসছে, ছিল অনেক ওরা তো ছোট বাচ্চা। বেশি ছিল তো। হ্যাঁ। এই তো এখন আমি 2টোর সময় বেরোলাম, 2টোর সময় আসছে। কালকে বাবাইকে বললাম গাড়ি যে আমরা একটাগুলো গাড়ি বিক্রি সেগুলো করলাম, হ্যাঁ গাড়ির কাগজপত্র নাই, তোমারও নাই, যেটা করে নাই, কারণ কোন সময় গাড়ি যেরকমভাবে চালায় ওকে দিলে পরেই তো গাড়ির কাগজপত্র দিতে গেলে অমুকের নাম তমুকের নাম, কোনো ডকুমেন্টস নাই। সেগুলো তো শোরুম থেকে করা উচিত। উচিত তো, আমি তো কী বললাম ওকে ডেকে রাত্রিবেলা, তার সকালবেলা ওরা কী করলো, ওরা পরে যখন পরে পরে ওরা কী করবে দেখেছো না তো, পার্টি এসেছিলো, ওদের সামনে টাকা পয়সার লেন দিয়ে আমাকে তো ক্যাশ পয়সা দিয়েছে, এই মধ্যে আমি তো নাই, এই কথা বলে দেবে ওরা। হ্যাঁ খবরদার ওদের পেছনে যাবি না। আমার তো ইয়েকে আগে নিয়েছিল যে এখানে পাঁচতলা কি বলে গ্যারেজ আছে ওর, ও আবার বিক্রি করে দিয়েছে বলে সন্তলা বাড়ি আছে, আমি শাড়ি বিক্রি করে দিয়েছি। তো দরকার না, এর কাছ থেকে লিখে নিলে তো হলো। হ্যাঁ তারপরে আমরা তো একে বুঝবো না। হ্যাঁ তারপরে তারপরে ও সন্তলা বাড়ি ওখান থেকে খুঁজে বের করে দেবে, ওকে বের করে নিয়ে এসে তারপরে করতে হবে। আমার অ্যাটাচটা আমার মনে হচ্ছে আমি ইয়ে নিয়েছিল, ওই যে কি নিয়েছিল? থানাতে কাজ করে না ভলেন্টিয়ার, ইয়ে এটা আপাশে নিয়েছিল, আপাশে একটা রাঙ্গামাটির ছেলে নিয়েছিল না, তবে ওকে এই তো ডিসকভার নিয়েছিল ম্যাডামের যে থানায় কাজ করে, ভিলেজ পুলিশ তো। না না ভিলেজ পুলিশ না, আজ এখানে কাজ করে ছেলেটা অনেকদিন বলছিলাম এই চল চল, হ্যাঁ যাবো আর যাবো করতে করতে। হ্যাঁ জিতেন না মিতেন, হ্যাঁ ও তো ডিসকভার নিল না। বাবাটা না আমারটা, ওটা তো বাবায়ের নামে আছে, কোনটা? ড্রাইভারটাকে ছেলেটা দ্বীপের কাছ থেকে নিয়েছে, হ্যাঁ। ওটা তো বাবায়ের নামে আছে, ও, আমার নামে নয়, এটা বাবার নামে। আপাশে তোমার নামই আছে। আপাশে? আপাশে তো রাঙ্গামাটির ছেলে তো কিনলো তো, রাঙ্গামাটির। তারপরে বলে এই যে এখানে চাকরি করতো বর্মন না কি নাম, সঞ্জয় বর্মন না কি এরকম নাম। আপাশে তো একটা নেপালি ছেলে নিয়েছিল, ও কি বলে তোমার রাঙ্গামাটির। আমি ঠিক করে জানি বড়বাবুর কাছ থেকে তোমাদের কাগজ তো আছে, কাগজ বের করে রাত্রিবেলা বড়বাবুর কাছে বলবো আমি একটা চিঠি করবো যে এই করে নামটা চেঞ্জ হয়নি, আপনার ওই লোককে খুঁজে পেতে নামটা চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করুন, ওরা একটা চিঠি দিয়ে রাখি। হ্যাঁ তো মানুষের এখন দিনকাল না। হ্যাঁ হ্যাঁ, তারপর যদি নাও করে রাস্তাগুলো আমার এই যে ডকুমেন্ট দিয়েছিলাম
কিন্তু আমি তো বিয়ে করেছিলাম। হ্যাঁ, কিন্তু লোকটা খুঁজে পাওয়া যাচ্ছে না। বলছিলাম বাবা সকালে উঠে তোমার ঘুমিয়ে হয় না রাত্রে। আরে খারাপ না, বলি বাবা সুন্দর আকাশে কি বলে, আমাকে বলবে আপনি এরকম বকমানি করেন, এত লোককে জ্ঞান দেন না, আপনি এই কাজ করেছে বলবেন না এটা তাহলে। কি হবে? হ্যাঁ, এই যে ছেলেটাকে এইটাকে গাড়ি দিয়ে দিয়েছে, এই যে যেটা বিক্রি হলো সেদিন, হ্যাঁ সেটাকে ওই যে চোপড়া চান্না কাকে দিয়ে দিয়েছে। তা চিন্তা করো দেখি, কোনো কাগজপত্র ছাড়াই দিয়ে দিয়েছে। এটা কাগজ কিছু লাগে না, বলে দিতে পারলে হঠাৎ কিছু খারাপ হয়ে গেল না ওইটা। হ্যাঁ, আমি কালকে গেলাম না, জানি। এর পরীক্ষা ছিল, ওর মা একে আনতে গেল। এখন পরীক্ষা কখন শেষ হবে, কি হবে না হবে, মা একা থোড়ি না পারবে ওকে 2 ঘন্টা পর পর নিয়ে যাবে। পারলামই না, ফোন করলাম, ফোন করে দিদিকে বললাম এরকম টাকাটা মা আমি হাতে পাঠাবো। কিছু হইলে মানে জেদ করে না হইলে শুয়ে পড়ে যা হচ্ছে না ভগবান। মাদের মিটিং হয়েছে? কি জানি কবে যেন হবে, শনিবার না কবে হবে বললো। বাসায় গিয়েছিল। ও বাবাকে বলতে ভুলে গেছি, আমার ওই ইয়ে ঢুকেছে বোধ হয়, 100 দিন 100 দিন তো আগে ঢুকেছিল, কি দিতে? একবার ঢুকেছে ওই পেনশনটা 750 টাকা, 750 750 না 750 তো বোধ হয়। কিসের? কি জানি অনেকদিন আগে পেনশন দিয়েছিল না। 750 না তো বাগান থেকে? হ্যাঁ, বাগানে? না বলেন না, ওল্ড এজ পেনশন। এটা ওল্ড এজ, হ্যাঁ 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 হ্যাঁ। আলিপুরদুয়ার থেকে এই প্রধান ওই